রানী মৌমাছি। রানী মৌমাছি জন্ম নেয় নিষিক্ত ডিম থেকে, তবে এদের লালন পালন পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। কর্মী মৌমাছিরা একটি বিশেষ বড় রানী প্রকোষ্ঠ তৈরি করে, যেখানে রানী ডিম পাড়ে। এই লার্ভাকে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রয়্যাল জেলি খাওয়ানো হয়। এই বিশেষ খাদ্যই তার শরীরকে এমনভাবে রূপান্তরিত করে যে সে রানীতে পরিণত হয়। মাত্র 15-16 দিন পর পূর্ণাঙ্গ রানী মৌমাছি প্রকোষ্ঠ থেকে বেরিয়ে আসে। এই পুরো প্রক্রিয়া থেকে বোঝা যায়, শুধু জিনের পার্থক্য নয়, লার্ভা অবস্থায় খাদ্যই নির্ধারণ করে দেয় মৌমাছিটি কর্মী হবে নাকি রানী। রানী প্রতিদিন ডিম পেড়ে নতুন প্রজন্মের জন্ম দিয়ে যায়, আর এভাবেই একটি নতুন মৌচাক পূর্ণতা পায়। এটি সত্যিই প্রকৃতির এক অসাধারণ রহস্য।